ಎಂದಿನುತೆ ಗಿರಿವರ ವಿಂಧ್ಯ ಶಿರೋಧಿ ನಿವಾಸಿನಿ ವಿಷ್ಣು ವಿಲಾಸಿನಿ ಜಿಷ್ಣುನುತೆ ಭಗವತಿ ಹೇ ಶಿತಿ ಕಂಠ ಕುಟುಂಬಿನಿ ಪೂರಿ ಕುಟುಂಬಿನಿ ಪೂರಿ ಕೃತೆ ಜಯ ಜಯ ಹೇ ಮಹಿಷಾಸುರ ಮರ್ದಿನಿ ರಮ್ಯಕ ಮರ್ದಿನಿ ಶೈಲಸುತೆ ವರ ವರ್ಷಿಣಿ ದುರ್ಧರ ಧರ್ಷಿಣಿ ದುರ್ಮುಖ ವರ್ಷಿಣಿ ಹರ್ಷರತೆ ತ್ರಿಭುವನ ಪೋಷಿಣಿ ಶಂಕರ ತೋಷಿಣಿ ಕಿಲ್ವಿಷಮೋಷಿಣಿ ಪೋಷರತೆ ತನು ಧನಿ ರೋಷಿಣಿ ರೀತಿ ಸುತ ರೋಷಿಣಿ ದುರ್ಮದ ಶೋಷಿಣಿ ಸಿಂಧು ಸುತೆ ಜಯ ಜಯ ಹೇ ಮಹಿಷಾಸುರ ಮರ್ದಿನಿ ರಮ್ಯಕ ಮರ್ದಿನಿ ಶೈಲಸುತೆ ಶತ ಖಂಡವಿ ಖಂಡಿತ ರುಂಡವಿ ತುಂಡಿತ ಶುಂಡ ಗಜಾಧಿಪತೆ ತ್ರಿಭು ಗಜ ಗಂಡವಿ ಧಾರಣ ಚಂಡ ಪರಾಕ್ರಮ ಶುಂಡ ಮೃಗಾಧಿಪತೆ ನಿಜ ಭುಜ ದಂಡನಿ ಪಾತಿತ ಖಂಡವಿ ಪಾತಿತ ಮುಂಡ ಭಟಾಧಿಪತೆ ಜಯ ಜಯ ಹೇ ಮಹಿಷಾಸುರ ಮರ್ದಿನಿ ರಮ್ಯಕ ಮರ್ದಿನಿ ಶೈಲಸು ಮೈ ದೀನ ದಯಾಲುತಯಾ ಕೃಪಯೈವ ತ್ವಯಾ ಭವಿತವ್ಯ ಮುಮೆ ಅಯಿ ಜಗತೋ ಜನನಿ ಕೃಪಯಾಸಿ ಅಥಾಸಿ ತಥಾನುಮಿತಾಸಿರತೆ ಯದುಚಿತಮತ್ರ ಭವದ್ಯುರರಿ ಕುರುತಾದುರುತಾಪಮಪಾಕುರುತೆ ಜಯ ಜಯ ಹೇ ಮಹಿಷಾಸುರ ಮರ್ದಿನಿ ರಮ್ಯಕ ಮರ್ದಿನಿ ಶೈಲಸುತೆ পার্বতী যুগে যুগে পাপের ভারে ত্রিলোকে নেমে আসবে এক দান অভিক অত্যাচার সেই সব অসুরেরা ক্রমে রক্ত বীজের মতো ছড়িয়ে পড়ে ধ্বংস করবে ত্রিলোক। আমি অরূপা, আমার কোনো জন্ম নেই, তবু যদা যদা হি সাধুনাম ভবতি দানব তদা তেষাং চ রক্ষার্থং দেহং সংধারায়াম্যহম্। রক্ত বীজ কে ধ্বংস করতে দেবী ধরলেন দেবী কালিকা। এ আকাশ ধরা বায়ু সব হবে ক্ষয়, একদিন মহাকালে সব পাবে লয়, সমাধির সুখে আমি থাকিব মগন, কোথা যাবে দেবী তুমি প্রকৃতি তখন? ভুলেছ কি মহাদেব, কার তেজে তুমি শিবরূপে লাভ করো সমাধির ভূমি, আমারই কারণ হেতু দেবরূপে ভব, আমারই প্রভাবে হয় শিবত্ব তব। ভুলিও না এই কথা, রেখে দিও মনে, অনুভব করিও হে তুমি অনুক্ষণে। তবু অহংবোধ নেব আমি প্রতিশোধ, দেখা যাক শক্তি কার বেশি, নারীর লালিত্য না পুরুষের পেশি। এই দেহ ভস্ম হতে মোর সৃষ্টি হোক মহাসুর ঘোর। ঘোরাসুর নাশের জন্য পার্বতী এইবার গ্রহণ করলেন তাঁর ভয়ঙ্করী কালী রূপ।
যে রূপ ত্রিভুবনের নাশের প্রতীক, সকল পাপীর মনে ত্রাসের প্রতীক, অসুরবধে উন্মত্ত দেবী দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তাঁর দক্ষিণ পদ তুলে দিলেন মহাদেবের বুকে, আর এই মহাভ্রান্তি উপলব্ধি করেই জিহ্বা অগ্রসর করলেন, মরমে মরে গেলেন মা দেবী দক্ষিণাকালী। হে অরুণাশ পিতামহ ব্রহ্মা, আপনি তোমার সাধনায় আমি তুষ্ট, বলো তুমি কি বর চাও? বেশি কিছু নয় পিতামহ, কেবলমাত্র দ্বিপদ আর চতুষ্পদ প্রাণীর আক্রমণ থেকে আমাকে সুরক্ষিত করুন। তথাস্তু। মা নিলেন আরো এক সংকট মোচনী আশ্চর্য রূপ, যে রূপের নাম ভ্রামরী। তদাহং ভ্রামরং রূপং কৃত্বা সংখ্যে অষটপদম ত্রৈলোক্যস্য হিতার্থায় বধিষ্যামি মহাসুরম ভ্রামরীতি চ মাং লোকাস্তদা স্তুষ্যন্তি সর্বতঃ ইত্থং যদা যদা বাধাতারবুদ্ধা ভবিষ্যতি তদা তদাবতিরিয়াহং করিষ্যাম্যরি সংশয়ম। আমি অরুণাসুর, তুমি বুঝি দেবতাদের শেষ ভরসা সেই দেবী? হ্যাঁ, কিন্তু কি তুমিও তো এক দ্বিপদী দেবী, মৃত্যুর জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও। এই সিংহিকার গর্ভে জন্ম নেয় 14টি ভয়ানক পশু। তাদের অত্যাচারে চারিদিক লণ্ডভণ্ড হতে থাকে। তখন দেবী ধারণ করেন এক ভয়ানক রূপ। পুনরপ্যতি রৌদ্রেণ রূপেণ পৃথিবী তলে অবতীর্য হরিষ্যামি বৈপ্রচিত্তাংস্তু দানবান
अक्षयन्त्याश्च तानुग्रान् वैप्रचित्तान् महासुरान् रक्तादन्ता भविष्यन्ति दाडिमी कुसुमोपमाहम्। ঘটবে তোদের অন্ত যে দাড়িম্ব নয় শোনিত রসে রাঙাবো এই দন্ত যে রক্ত দন্তিকা আমি রক্ত দন্তিকা দেহে তোদের পশিয়ে দেব আমারই এই দন্ত মারণ গ্রাসে ঘটিয়ে দেব সকল মহিষাসুর ভুলে গেলে? দ্বিতীয় কল্পে ভদ্রকালী রূপেই তোমায় বধ করেছিলাম, তৃতীয় কল্পে তোমার বিনাশকাল আগত। দেবী দশভুজা রূপেই আমি আসব তোমার বিনাশের জন্য, প্রস্তুত হও। এইবার এইবার আমি রণে প্রস্তুত, যুদ্ধ। ক্রমশ সেই শুভক্ষণ আগত হল, দেবগণ শক্তি দিয়ে জাগ্রত করলেন সেই শক্তিকে, যে শক্তি বিনাশ করবে মহিষাসুরকে তৃতীয় কল্পে। Bye.
త్రినేత్రం దశభుజం చండీ సింహవాహిని మాత్రికే శైలపుత్రీ మహాలక్ష్మీ మహామాయ నమస్తుతే మహామాయ నమస్తుతే మహామాయ నమస్తుతే রে রে মহিষাসুর, তোর অন্তিম কাল আগত। যুদ্ধং দেহি, আয় আয় এবার রণে। মহিষাসুর, চারিদিকে তোর কায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর সুর, সব মায়া জাল হবে নির্মূল। সঙ্গে মায়ার খেলা করিস না, সম্মুখ সমরে আয়। আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষিন করব। অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর গুম। Yeah!
মহিষমর্দিনী এই রূপ জগতে হবে পূজিত, শুভ ও অশুভের মিলনে এই রূপ হবে রঞ্জিতা, মহিষাসুর মর্দিনী রূপে তারই প্রকাশ। Yeah.